চলো আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। প্রথমে আমি যাব কোরিয়ান স্ট্রিট, তারপরে যাব ইয়ামিয়াম। আর কোন জায়গার ভালো কোরিয়ান ফুড কলকাতার মধ্যে সেটাও তোমাদের জানাবো। হাই গাইস, গুড মর্নিং। আমি সুমনা চলে এসেছি তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। ওখানে অর্ডার করতে গেছে কোরিয়ান ফুডের, আর আমি এখানে বসে রয়েছি। চলো তোমাদের একটু কোরিয়ান স্ট্রিটের মেনুটা দেখিয়ে দিই। এখানে ভেজ ননভেজ সব কিছুই রয়েছে এবং বিভিন্ন রকম সেক রয়েছে, যদিও আমরা চকলেট সেকটা সেদিন পাইনি। এছাড়াও তোমরা পজ করে দেখে নিতে পারো আর কি কি মেনু এখানে রয়েছে। ইয়ামিয়াম যাওয়ার আগে আমরা প্রথমে চলে এসেছি কোরিয়ান স্ট্রিটে, কারণ যেহেতু কোরিয়ান খাবার ট্রাই করছি, তো কলকাতার কোরিয়ান স্ট্রিটের খাবারও খুব ভালো লাগে, মানে কোরিয়ান যে সমস্ত খাবার হয় তার জন্য চলে এসেছি কোরিয়ান স্ট্রিটে। এই দেখো এখানে এসে খাবার দাবার অর্ডার করে তো অলরেডি খেতে শুরু করে দিয়েছে। কেমন লাগছিল আমার? যথেষ্টই ভালো, যথেষ্টই ভালো। একটা খাবার কিন্তু প্রচন্ড স্পাইসি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যথেষ্ট স্পাইসি খাবে এবং কোরিয়ান এখানে যথেষ্ট মানে কম্বো রয়েছে বা ডাম্পলিংস রয়েছে, বা মোমোকে ডাম্পলিংস বলা হয় এখানে, এবং পেরি পেরি চিকেন রয়েছে। প্রত্যেকটা খাবার কিন্তু যথেষ্ট ভালো এবং খুব কম দামে। খেতে শুরু করে দিয়েছে অলরেডি, অথচ আমাকে দেয় নিজেই একাই খেয়ে যাচ্ছে সব। কোরিয়ান স্ট্রিট ফুডে এসে এই দেখো অর্ডার দিয়ে গেছে। প্রথমে ওই ডাম্পলিং বলে, ওই যে মোমো যেটা হয়, আমরা তো মোমো নামেই জানি, ওটা কোরিয়ানে হচ্ছে ওই ডাম্পলিং বলে, ওটা এক প্লেট খেয়েছে কিন্তু হয়নি। তারপরে পেরি পেরি চিকেন অর্ডার করতে গেছে, আবার কিছু একটা সেক। আচ্ছা, তো আপাতত কোরিয়ান ফুড ট্রাই করা চলছে। ডাম্পলিংস খাওয়া হয়ে গেছে, আপাতত পেরি পেরি চিকেন উইংস বলা হয় ওটাকে, ওটা অর্ডার দেওয়া হয়েছে। তার সঙ্গে একটা চকলেট শেক অর্ডার দিতে গেছেন, কিন্তু বলতে চকলেট শেক নাকি নেই। তো আমি সেটা বাদ দে। তবে এখানে যে মানে মেনু রয়েছে, দেখুন মেনুটা কিন্তু খুবই ভালো, মানে সবথেকে কম দামের মধ্যে, এবং মানে মাঝে মাঝে কিন্তু ট্রাই করা যেতেই পারে। তো যারা এখানে দক্ষিণ কলকাতার আশেপাশে থাকে তারা কিন্তু এসে ট্রাই করতেই পারে। এই দোকানটার নাম হচ্ছে কোরিয়ান স্ট্রিট, মানে লর্ডসের মোড় থেকে জাস্ট খুবই সামনে দোকান। তো আমরা আপাতত পেরি পেরি উইংস অর্ডার দিয়েছি, দেখা যাক আসবে, ট্রাই করতে। অসাধারণ, অসাধারণ না হলেও ভালোই। কেমন লাগছে বল? এখানে তো ভালোই লাগবে। এরপর আমরা যাবো ইয়ামিয়ামের যে ট্রেনটা আছে না গড়িয়াহাটে, ওখানে যাবো। ওখানে গিয়েও ট্রাই করবো, দেখবো কেমন, এবং তোমাদের জানাবো কোরিয়ান ফুড কলকাতায় কেমন। দিন কোরিয়ান ফুড খাওয়ার মতো কিন্তু, মানে আমি ভাবছি যে কোরিয়ানটা রোজ করে খাই, যথেষ্ট স্পাইসি, তবে ভালো, অবশ্যই ভালো, তবে রোজের জন্য নয়, তাই জানি। এই দেখো ইয়ামিয়াম যাওয়ার আগে এখানে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা আরেকটা কোরিয়ান ফুড ট্রাই করতে যাচ্ছিলাম, যাওয়ার আগে প্রাকৃতিক দুর্যোগ আমাদের বাধা হয়ে দাঁড়িয়েছে। বাইরে প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে, প্রচন্ড জোরে যদি পড়ছে না, বেরোনো যাচ্ছে না, কিন্তু খুব জোরে জোরে হাওয়া দিচ্ছে, ঝড়ের মতো হচ্ছে। সেই কারণে আমরা আপাতত একটু হল্ট বলা যেতে পারে, অ্যাড ব্রেকের মতো হল্ট আর কি, হ্যান্ড ব্রেকের মতো হল্টটা দিয়েছি। একটু পরে আমরা যাচ্ছি, তখন আপাতত মানে গড়িয়াহাটের ওখানে একদম। এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে বলে আমরা এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, প্রায় 5-10 মিনিট, 5-10 মিনিট না আরো বেশি, 15 মিনিটের কাছাকাছি হয়ে যায়। আমরা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেও দাঁড়িয়ে রয়েছি। দাঁড়িয়ে থেকে দেখি কি করবে, কিছু খেতে হবে না, তাই এখান থেকে এখন শেক কিনছে, চকলেট শেক কিনছে, কারণ ওখানে যেহেতু চকলেট শেক নেই। এখানে খাতে খাবে ভেবেছিল, আবার যদি দাঁড়িয়ে থাকতে হচ্ছে অনেকক্ষণ, তাই আবার চকলেট শেক কিনছে। ঠিক আছে, এখান থেকে কি কিনছো তুমি? চকলেট শেক, চকলেট শেক। আবার এখন চকলেট প্যারাডাইস শেক খাওয়া যেতে না, আমি শুধু চকলেট শেকই খাবো, যেটা 100 টাকা, এর বেশি কিছু খাওয়াতে পারবো না। পারে। হ্যাঁ, তাহলে তো ভালো। তো ওই জন্য এখন চকলেট শেক নিচ্ছে, তাহলে এটা খেয়ে নিয়ে তারপরে আমরা ইয়ামিয়াম যাবো। কিন্তু এত বৃষ্টি হচ্ছে না, এই বৃষ্টিতে কি করে যাবো এটাই ভাবছি। বৃষ্টির মধ্যে কি তুমি যাবে ইয়ামিয়ামে? হ্যাঁ অবশ্যই, কারণ বৃষ্টি থেমে যাওয়ার সম্ভাবনা একটা আছে। যদি না থামে সেটা পরবর্তী পদক্ষেপ। ওকে ওকে। চকলেট শেক এসে গেছে, এখন একা একাই খাচ্ছে। আমাকে একটু তো দেবে বলো, একটু তো দেয়, একটু দেয়নি, তখন থেকে একা একাই খেয়ে যাচ্ছে, একা একাই খেয়ে যাচ্ছে। একটু দাও তো আমাকে, আরে দাও একটু আমাকে, একা খেয়ে, মানে আমাকে দিচ্ছেই না, সব একা একাই খেয়ে যাচ্ছে। আর
আমরা এখন গড়িয়াহাট এসে গেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। গড়িয়াহাট থেকে অনেকটাই যেতে হচ্ছে, তো হেঁটে হেঁটে যাই। চলো দেখি ওই ইয়ামের ফুড ট্রাকটা আমি কোথায় পাই। ওই দেখো দেখতে পেয়ে গেছি আমাদের ইয়াম ফুড কোরিয়ান ফুড ট্রাকটা। ওই যাচ্ছে আর আমি পিছনে পিছনে যাচ্ছি। চলো গিয়ে ট্রাই করে দেখা যাক কোনটা বেটার। হ্যালো, এখন আমরা চলে এসেছি ইয়ামের সামনে। ওখানে এসে তুমি কি অর্ডার করলে? কর্ন ডগ। কর্ন ডগ, তাই তো? হ্যাঁ, তো ওটা ওরই জন্য অর্ডার করেছে, আমি তো আর খেতে পারবো না, আমি আর কিছু খাবো না, ও খাবে, তার জন্য অর্ডার করেছে। চলো ওটা তো খেয়ে নিয়েছি, এবার এটা খেয়ে তোমাদেরকে বলছি যে কোনটা বেটার। কেমন টেস্ট? ভালো খেতে। দেখো এটা আমি আমার জন্য নিয়েছিলাম, নিজের ভালো লেগে গেছে বলে ওই জন্য নিজেই খেয়ে নিচ্ছে। আর সেখানে কত চিকেনের উইংসগুলো নষ্ট করলো, আর এখানে এটা খুব ভালো লেগে গেছে বলে নিজেই খেয়ে নিচ্ছে, আমাকে একটুও না দিয়ে। বাজে লোক করার। আরে একটু তো কিছু বলো, নিজে খেয়েই যাচ্ছ। এটা খুবই ভালো, তো খাওয়াটাই মন দিয়ে চাপ আছে। আর ওই চিকেনের উইংসটা কেমন লাগছিল? কোন যেটা ওখান থেকে খেলাম, ওখান থেকে এটা অনেক বেটার। দুটোই পকেট পিঙ্ক, এটা মাথায় রাখতে হবে। তবে এটা যথেষ্ট স্পাইসি না অতটা, বাট ইয়াম অবভিয়াসলি। Storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. কেমন খেতে বলো? খুবই ভালো হলো। মানে আগের দোকানটার থেকে মানে কোরিয়ান স্ট্রিটকে ইয়ামের কোরিয়ান খাবার অনেকটা বেশি জানে এই বলতে পারি। হ্যাঁ, কারণ ওখানে আমরা চিকেনের খেয়েছিলাম, এখানে শুধুমাত্র চিকেন সসেজ আর চিজের এটা চিকেনও খাচ্ছি। আছে, যথেষ্ট। কিন্তু তবু এটা না একটু বেশি ক্রিস্পি টাইপের লাগছে, এটা একটু বেশি ভালো খেতে লাগছে। একদম। ওটা একটু বেশি স্পাইসি লাগছিল, তার জন্য এটা আমার একটু বেশি বেটার লাগছে। আজকে ওয়েদার খুব খারাপ, এখনো পর্যন্ত খুব বৃষ্টি হচ্ছে। আগে ওই যেখানে গিয়েছিলাম না, ওখান থেকে আসার আগে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে এখন প্রায় 7:30 মধ্যে বেজে গেছে। আজকে তাই অনেকটা দেখতে পাচ্ছ খুব একটা ভিড় নেই, তবু ওদিকটায় অনেকে বসে রয়েছে, মানে তবুও অনেক ভিড় আছে। কিন্তু নর্মাল ডে মানে বৃষ্টি ছাড়া যদি আসো না, প্রচুর লাইন পড়ে বা অনেকক্ষণ ওয়েটিংয়ে থাকতে হয়, প্রায় 1-1.5 ঘন্টা ওয়েটিংয়ে থাকার পর তবে মানুষ পায়। আমরা তো আজকে এসেই পেয়ে গিয়েছিলাম, তাই না বলো? খেয়েই যাচ্ছে, কিছু বলবে কি? কিছু বলে না, শুধু খেয়েই যায়। দুটো জায়গার এই লোকেশনটা বলে দিই। প্রথমটা অর্থাৎ আমি যখন কোরিয়ান স্ট্রিটে গেছিলাম, সেটা হচ্ছে একদম লর্ডসের মোড়ে নামলে অটো থেকে বা বাস থেকে নেমেই কিন্তু বাদিক খুললে জাস্ট 2 মিনিট গেলে কিন্তু কোরিয়ান স্ট্রিট। আর এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি অর্থাৎ ইয়াম সেটাই আসতে গেলে কিন্তু যদি আপনি রাসবিহারির দিক থেকে আসেন, তাহলে দেশপ্রিয় পার্ক বেরোনোর পর ট্যাঙ্গুলার পার্ক বা হিন্দুস্তান পার্কে নেমে বেশি দূর নাই, জাস্ট রোডের ওপরে যতীনবাগ ছিল এই রোডটার নাম। আর যদি গড়িয়াহাট থেকে আসেন তাহলে কিন্তু ওই একই রকম জাস্ট 3 মিনিটের হাঁটা পথ, 500 মিটার দেখাবে খুব বেশি হলে। রাসবিহারি থেকে একটু বেশি দেখাবে, গড়িয়াহাট থেকে একটু কম। সো খুব বেশি দূর নয়। যারা দক্ষিণ কলকাতা তাদের জন্য কিন্তু এই যে কোরিয়ান খাবার দাবার যদি ট্রাই করতে চাই তাদের কিন্তু অবশ্যই আসতে হবে। তবে উত্তর কলকাতা থেকে বা যেখানে থাকুক না কেন, কোরিয়ান খাবার কিন্তু একবার চেখে দেখাই যায় যদি কোরিয়ান স্ট্রিট হয়, এবং যদি ইয়াম হয় তাদের কিন্তু অবশ্যই বারবার চেখে দেখা যায়। কোরিয়ান স্ট্রিট চেখে দেখা যায়, যদি যাদের স্পাইসি ভালো লাগে বেশি তারা অবশ্যই যেতে পারে। এটাই আবার আবার খাওয়ার বলি। হ্যাঁ চলো, তাহলে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তবে কখন আসবে, কি টাইমিং আছে ওসব বলে দাও তো একটু টাইমিংটা। হ্যাঁ, সেটা হচ্ছে যে দুটো দোকানেই কিন্তু দুপুরবেলার পর থেকে খোলা থাকে। আর ইয়ামে আসার মনে হয় সন্ধ্যেবেলা আসার টাইমিংটা বেস্ট, কারণ সন্ধ্যেবেলা আসলে বিকেলের পর থেকে আসলে কিন্তু একদমই ফাঁকা পাওয়া যাবে, যেটা এখন বৃষ্টির জন্য আজকে ফাঁকা পাওয়া গেছে। তবে 5টার দিকে আসবে তবে ফাঁকা পাওয়া যায়। বেশি সন্ধ্যা হয়ে গেলে মানে 7টা বেজে গেলে খুব ভিড় হয়ে যাবে। আর ওই কোরিয়ান স্ট্রিটে অর্থাৎ লর্ডসের মোড়ে যেটা, সেখানে কিন্তু যেতে হলে ওটাও বিকেলবেলা দিকে যাওয়াটা বেস্ট। তবে দোকান কিন্তু রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। যে কোনো সময় দুটো জায়গাতেই কোরিয়ান ফুড ট্রাই করতে তোমরা কিন্তু চলে আসতে পারো। একটা কোরিয়ান স্ট্রিট, একটা ইয়ামি, দুটোই কিন্তু দক্ষিণ কলকাতায় একদম যাকে বলে সেন্টারে। একটা লর্ডসের মোড়ে, একটা একটা লর্ডসের মোড়ে, একটা যতীনবাগ রাসবিহারির কাছে কোরিয়ান স্ট্রিট আছে। ঠিক আছে, চলো তাহলে তোমরা অবশ্যই কলকাতার কোরিয়ান ফুড ট্রাই করো। আজকের ভিডিওটা এত পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তো ডু লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব। কি করতে হবে বলে দাও। লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। আর ভালো লাগলে কিন্তু শেয়ার লাইক অবশ্যই, ওটাই তো করতে হবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। চলো তাহলে টাটা।